ফিরে এলাম ছোট্ট বিরতির পর আমাদের প্রিয় গজল গায়ক শাহনশাহ গজল মেহেদী হাসানকে নিয়ে। তার জীবন কিন্তু তার গজলের চেয়েও বেশি রঙিন। যেরকম বললাম যে খুব দারিদ্রের সঙ্গে লড়াই করে একসময় ছিলেন সাইকেল মেকানিক, তারপর মোটর মেকানিক, শেষমেশ ট্র্যাক্টর মেকানিক, এবং শেষ জীবনে অনেক দিন ধরে রাজত্ব করা গজলের সম্রাট। কিন্তু মাঝে এমন একটা সময় ছিল যখন তিনি ছিলেন পাকিস্তানের এক নম্বর প্লেব্যাক সিঙ্গার। কোনো প্রোডাকশন হাউসের ছবিতে যদি তার গান না থাকতো, সেই ছবিকে ধরে নেওয়া হতো এ ছবি হিট হবে না, অসম্পূর্ণ। হ্যাঁ, এমনই ছিলেন মানুষটা। আজকে সৌগত আমাদের প্রাণ ভরিয়ে দিয়েছেন তার গান দিয়ে। শেষ গান নিয়ে তিনি অপেক্ষা করছেন যে গানটি মেহেদী হাসানের নামের সঙ্গে অঙ্গাঙ্গীভাবে জড়িত, রঞ্জিশ হি সহি দিল হি দুখানে কে লিয়ে আ। শুনি, তারপর আর কথা নয়, তার আগেই বিদায় নিচ্ছি আমি, দেখা হবে পরের পর্বে। শুভরাত্রি। রঞ্জিশি সে जाने के लिए आ रंजिशें से दिल ही दुखाने के लिए आ फिर से मुझे छोड़ के जाने के लिए आ के लिए आ।
के आप ही से मुझे छोड़ के जाने के लिए जताने के लिए चुपके से किसी रोज चुपके से किसी रोज चुपके से किसी रोज जताने के लिए रंजिशी सही जुदाई का सबब हम
আজকের কিংবদন্তি বাঙালির হৃদয়ের সিংহাসনের রাজা হেমন্ত মুখোপাধ্যায়। হয়তো কোটি বছরে এমন একটি প্রেমের গান তৈরি হয়। রাত হাসি, চাঁদ হাসি, সব কথা বলা হলো, বাকি রইল শুধু গান। সব কথা বলা হলো, বাকি রয়ে গেল শুধু বলিতে।